welcome back to our channel. Come join with me if you like our video, like, share and subscribe. So আজকে আমার নানু চিতল মাছের কালিয়া বানাবে, সেটা চলো শুরু করা যাক। এখানে নুন মাখিয়ে রেখে দিয়েছো তো? হ্যাঁ, নুন হলুদ মাখাবো। ওকে, নুন হলুদ, এখনো হলুদটা মাখাওনি। ওকে, লেটস সি। মাছগুলোকে নতুন নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে এবারে ভাজবো মাছগুলো। চিতল মাছের কালিয়া আলু দিয়ে করব। আমি রেসিপিটা মনে হয় প্রথম খাবো। এবার মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে ভেজে নিয়ে তারপরে কালিয়াটা করব মশলা দিয়ে। আলুটা ভাজা হচ্ছে, তার সাথে আমি একটু ঘষে টমেটো ঘষে নিচ্ছি। হ্যাঁ, আমি ছিটকে যাচ্ছে আমার হাতে। ঘষে টমেটো দিলে খুব ভালো টেস্ট হয়, ছিবড়াগুলো পড়ে না টমেটো। ওই জন্য এটা মিহি করার জন্যই আমি এটা করে নিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবারে টমেটোটা দিয়ে দিচ্ছি। আদা দিলাম, এটা তো কালিয়া, আদা জিরে বাটা সব দিতে হবে। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে সামান্য একটু রসুন দেব, কেননা চিতল মাছের কিরম একটা জানি গন্ধ। আমি ভালো খাই না, আমার নাতনি খুব ভালো খায়, মেয়েও ভালো খায়। ওই জন্যেই এই চিতল মাছ খাবো, পেটি খাবো, এই খালি সারাদিন বলে, তাই জন্যেই করা। আর হলুদ, লাল মির্চি সামান্য দিলাম একটু। নুন দিচ্ছি। কালিয়ায় যেসব লাগে সেইগুলোই দেওয়া। হ্যাঁ, আমি একটু রসুনটা দিলাম, কেন চিতল মাছের কিরম জানি একটা গন্ধ হয়, আমার ঠিক ভালো লাগে না। আমার নাতনি খেতে খুব ভালোবাসে, ওই জন্যে করা। হ্যাঁ, মেয়েও ভালোবাসে, শুধু নাতনি নয়, বাড়ির সবাই ভালোবাসে। গন্ধটা দারুণ বেরিয়েছে। মাছের গন্ধ তো তোমার ভালোই লাগে। মাছের গন্ধ, তাছাড়া ওই আদার বাটার একটা গন্ধ আছে, রসুন ওটাও আমার ভালো লাগে। মাছের গন্ধ তো খুবই ভালো লাগে। শাইনির খুব মাংস প্রিয়। হ্যাঁ,
কালারটাও ভালো এসেছে। চিতল মাছের মুখটা তো আরও সুন্দর। হ্যাঁ, সেটা আরেকদিন সময় হলে তোমাদের দেখাবো। চিতল মাছের মুখ। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলো উঠবে, তারপরে আবার গরম মশলা দেবো। হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছ হয়ে গেছে আমার কমপ্লিট। গরম মশলাটা দিয়ে দিলাম, এবারে নামিয়ে ফেলবো। তাহলে মাছটা নামানো হয়ে গেছে তো তোমার? মাছটা নামিয়ে দিয়েছি এবং হয়ে গেছে মাছ। হ্যাঁ, এবারে খেয়ে দেখবে শাইনি কিরম হয়েছে, এবং তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি করতে ইচ্ছে করে, তাহলে এরম চিতল মাছের কালিয়া করতে পারো। ডোন্ট ফরগেট টু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।